हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल झुमादे। आज आबार चले आसलाम निउ आरेकटा ब्लग निये। रात्रि तो बरजाती थेके 12टार समय चले एसेछि। तारपर घुमाते घुमाते 2টোই बेजे गेছে। बेजे जाওয়ার পর ঘুম থেকেও সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আমার রাত্রে একবার ঘুম ভেঙে গেলে তারপর আর ঘুম হয় না। উঠে যা কাম কাজ ছিল সকালে ওগুলো করে তারপর ভিডিও এডিট করতে বসে পড়েছি। ভিডিও এডিট করতে করতে 10টা 11টা বেজে গেছে। পর এডিট করে তারপর ভিডিও আপলোড করে আমি চলে গেছি রান্নাঘরে গিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে সবজি কাটাকাটি করলাম। ভাতটা নামিয়ে এখন ভেজে নেব সিম আলু ভাজাটা। বেগুনটা পরে ভাজবো, সিম আলু ভাজবো পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে। এখানে মশলাটাও দিয়ে দিব, হলুদ গুঁড়ো নুনটাও দিয়ে দিব, দিয়ে তারপর সবজিটা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ঢেকে ভাজাটা হয়ে যাবে কমপ্লিট। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা অনেকেই আমাকে বৌদি বৌদি ভাবো, বৌদি বলে ডাকো। আমার এখনও বিয়ে হয়নি, তার কোন অ্যাঙ্গেলে আমাকে বৌদি তোমরা দেখো জানি না। যাই হোক, আর অনেকেই না আমাকে বলছে কীরকম ছেলে আমার পছন্দ, যারা ভাবো আমি মেয়ে। তা আমি বলতে চাই যে ছেলেটা সুন্দর দেখতে হবে তেমন কোনো কথা নেই আমার, হলেই হলো, কিন্তু ভালো হতে হবে। সেকেন্ড, তার নিজের মা বাবাকে অনেক ভালোবাসে, খেয়াল রাখে। তেমন ছেলে হলে নিজের মা বাবাকে যেমন খেয়াল রাখবে, অন্যের মেয়েকেও খেয়াল রাখবে, আর অন্যের মেয়ের মা বাবাকেও নিজের মা বাবা বলেই মনে করবে। তেমন ছেলে চাই। আর চাকরি বাকরি হতে হবে এরকম কোনো তো কথা নেই, যদি ভালো হয় অন্যের দোকানে কাজ করেও চালাতে পারবে, তার জন্য আমার ওটা প্রবলেম নেই। আর থার্ড কথা হলো সবসময় রেসপেক্ট করবে, খেয়াল রাখবে, সব কিছুতে আগ্রহ করবে, সব কিছুতে যেরকম আমি ইউটিউব করছি আমাকে সাপোর্ট করবে, এরকম চাই। আর এখন তো অনেকেই দেখছি কাস্ট নিয়ে প্রবলেম হচ্ছে, কাস্ট নিয়ে অনেক ঝামেলা করছে, মানুষের রিলেশন ভেঙে দিচ্ছে, বা কাস্ট প্রবলেমের জন্য রিলেশন হচ্ছে না। এখনও অনেক মানুষ অনেক আগের ভাবনা নিয়ে চলাফেরা করে, কিন্তু এখন তো সব কিছু ডেভেলপ হয়েছে, এসব বদলাতে হয়। আচ্ছা, যাই হোক, মানুষের ভাবধারা যেরকম থাকবেই, যার যেরকম থাকে চলে এসেছে আগের থেকে, এগুলো নিয়েই থাকবে। তো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা নুন তো আগে দিয়ে দিচ্ছি, তারপর হলুদটা দিয়ে দিচ্ছি, যে ওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ নিজে ধরে ধরে ক্যামেরা করতে পারছিলাম না। এখন ডালটা সম্বাদ দিয়ে দিব, তারপর ধনা পাতাও কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিব ডালটা নামিয়ে। আর আজ তো বধূ বরণ বউ আসবে সন্ধ্যার সময়, ওখানে যাব। তোমরা আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে পারবে সব কিছু। রান্না বাড়া করে তারপর ভাত খেয়ে নিয়েছি, তারপর আবার বসে পড়েছি এডিট করতে। তোমরা তো জানোই আমি আর মোবাইল কোয়ালিটিটা এত ভালো নই, তার জন্য সামনে থেকে মোবাইলটা যদি ভিডিও করো অল্প তাও ভালো আসে, কিন্তু দূর থেকে করলে একদম কালো হয়ে থাকে। দেখো দূরে রেখেছি ক্যামেরাটা, তার জন্য কালো কালো দেখা যাচ্ছে। আর তোমরা ভাবতে পারো আমাদের কড়াইগুলো এত কালো কেন? কড়াইগুলো কালো মানে অনেক পুরনো কড়াই, তো তার জন্য এরকম। আর এইগুলো করাতেই রাঁধতে ভালো হয়, পুরনো কড়াইগুলোতে, তার জন্য। ডালটাতে ধনা পাতাগুলো দিয়ে দিলাম। আর আমার ফ্লিপকার্ট থেকে নয়, মিশো থেকে এসেছে, মার জন্য একটা চেন এনেছি। চেনটা অনেক ভালো এসেছে, গোল্ডেন চেন, সিটি গোল্ডের। দেখো তোমরা, মার পছন্দ হয়েছে। দেখতে সাদা সাদা দেখা যাচ্ছে, তারপর আমি হাতে নিয়ে ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখো, ক্যামেরা ভালো না হলে মোবাইলের কোনো কিছুই ভালো হয় না, তোমরা তো জানোই। অনেক আশা করছি আমি নিজের টাকা দিয়ে একটা মোবাইল কিনবো, দেখা যাক কবে আমি টাকা পাই ইউটিউব থেকে, জানি না। তারপর অল্প রেডি হয়ে সন্ধ্যা হয়ে গেছে যেতে যেতে। আর বউ আসতে তো লেট হচ্ছিল, অনেক দেরি করে এসেছে,
সামনেই তো, কিন্তু দেরি করে এসেছে। তারপর সবাই ব্যান্ড পার্টির সাথে ডান্স করছিল। এখন বধূ বরণ করবে। তারপর বেঙ্গলিদের নিয়ম তো জানি কি কি হবে, এগুলো হবে। তারপর আমরা বসে বসে দেখছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমাদের এখানেও গেট ধরেছে, বলছে 1000 টাকা দিতে হবে, তারপর ভিতরে যেতে দিব। তারপর দিয়েছে কিনা বলতে পারলাম না, দিয়েছে হয়তো, জানি না ভালো করে। তারপর ছেলের মা বধূ বরণ করে ঘরে নিয়ে আসলো। ওদের যেগুলো নিয়ম আছে ওগুলো করবে। এখন মুখ দেখে সৈন্যকন্যা যা দেওয়ার এগুলো দিবে। আর বউটা অনেক নার্ভাস হচ্ছিল, হয়তো জানি না, দেখে লাগছিল এরকম সবারই ফিল হবে। এত এত মানুষ সামনে দেখার জন্য বসে আছে, কে কীরকম ভাববে বলবে এসব একটা মাথাতে চলে আসে। হয়তো সবার সাথে এরকম হবে, এরকম ফিল আসবেই। ছেলের মার কোলে বসে কী নিয়ম আছিল ওগুলো করলো। তারপর বউকে নিয়ে ঘরে গেল। ঘরে নেওয়ার পর আবার কি কি খেলা আছিল নিয়ম ওগুলো করলো। তারপর আমিও ঘরে চলে এসেছি। আমি আর ব্লগ করিনি ঘরে এসে, কারণ আমার মোবাইলে একদম চার্জ ছিল না। ঘরে এসে ডাইরেক্ট মোবাইলটা চার্জে দিলাম। তারপর আমার এই ভিডিওটাও আমি অল্প স্প্লিট করে দিয়েছি, কারণ তোমাদের বোরিংও লাগতে পারে দেখে, তার জন্য। আর আমি সব কিছু অল্প অল্প রেখেছি, তোমরা দেখবে। দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো জানোই আমার ওয়াচ টাইমটা বহুত দরকার, ওয়াচ টাইমটা হওয়াটা। তার জন্য তোমরা লাস্ট পর্যন্ত আমার ব্লগগুলি দেখবে। আজ এখানে রাখলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই।